শ্রীচৈতন্য ভাগবত লীলামণি মরকত চৈতন্য নিতাই কথা সার। শুনে সর্বক্ষণ কর্ণে সহস্র মুখেতে বর্ণে গ্রন্থরাজ মহিমা পার। ভক্তগণ, আস্বাদন করব শ্রী শ্রী চৈতন্য ভাগবতম। ভাগবতম রসম আলয়ম, ভাগবতম শ্রবণমঙ্গলম। শ্রী শ্রী চৈতন্য ভাগবত স্বয়ং গৌর রসবিগ্রহ, গৌরের বাংময় স্বরূপ। সেই শ্রী শ্রী চৈতন্য ভাগবতের মধ্যখণ্ডের অষ্টম অধ্যায় আজ আস্বাদন করব, যেখানে প্রভুর ঐশ্বর্য প্রকাশ লীলা প্রকটিত হয়েছে। খুব মন দিয়ে সাবধানে গৌর কথা শ্রবণ করুন। জয় জয় শ্রী গৌর সুন্দর সর্বপ্রাণ, জয় নিত্যানন্দ অদ্বৈতের প্রেমধাম, জয় শ্রী জগদানন্দ শ্রী গর্ভজীবন, জয় পুণ্ডরিক বিদ্যানিধি প্রাণধন, জয় জগদীশ গোপীনাথের ঈশ্বর, জয় হৌ যত গৌরচন্দ্র অনুচর। হেনমতে নবদ্বীপে শ্রী গৌরাঙ্গ রায়, নিত্যানন্দ রঙ্গে রঙ্গ করই সদায়। অদ্বৈত লইয়া সর্ববৈষ্ণব মণ্ডল, মহানৃত্য গীত করে কৃষ্ণ কোলাহল। নিত্যানন্দ রহিলেন শ্রীবাসের ঘরে, নিরন্তর বাল্যভাব আর নাহি স্ফুরে। আপনে তুলিয়া হাতে ভাত নাহি খায়, পুত্রপ্রায় করি অন্ন মালিনী যোগায়। নিত্যানন্দ অনুভাব জানে পতিব্রতা, নিত্যানন্দ সেবা করে যেন পুত্র মাতা। একদিন প্রভু শ্রীনিবাসের সহিত বসিয়া কহেন কথা কৃষ্ণের চরিত। পণ্ডিতের পরীক্ষয়ে প্রভু বিশ্বম্ভর, এই অবধূতে কেন রাখো নিরন্তর? কোন জাতি কোন কুল কিছুই না জানি, পরম উদার তুমি বলিলাম আমি। আপনার জাতিকুল যদি রক্ষা চাও, তবে ঝাট এই অবধূতের ঘুচাও। ঈষৎ হাসিয়া বলে শ্রীবাস পণ্ডিত, আমারে পরীক্ষ প্রভু, এ নহে উচিত। দিনেক যে তোমা ভজে সেই মোর প্রাণ, নিত্যানন্দ তোর দেহ মোহ হতে প্রমাণ। মদিরা যবনী যদি ধরে নিত্যানন্দ, জাতি প্রাণ ধন যদি মোর নাশ করে, তথাপি মহার চিত্তে নহিব অন্যথা। সত্য সত্য তোমারে কহিনু এই কথা। এতেক শুনিলা যদি শ্রীবাসের মুখে, হুঙ্কার করিয়া প্রভু উঠে তার বুকে। প্রভু বলে, কি বলিলা পণ্ডিত শ্রীবাস? নিত্যানন্দ প্রতি তোর এতই বিশ্বাস? মোর গোপ্য নিত্যানন্দ জানিলা সে তুমি, তোমারে সন্তুষ্ট হইয়া বর দিয়ে আমি। যদি লক্ষ্মী ভিক্ষা করে নগরে নগরে, তথাপি দরিদ্র তোর নাহিবে ঘরে। বিড়াল কুক্কুর আদি তোমার বাড়ির, সবার আমাতে ভক্তি হইবে স্থির। নিত্যানন্দে সমর্পিনু আমি তোমা স্থানে, সর্বমতে সংবরণ করিবা আপনে। শ্রীবাসেরে বর দিয়া প্রভু গেলা ঘর, নিত্যানন্দ ভ্রমে সব নদিয়া নগর। ক্ষণেকে গঙ্গার মাঝে এরেন সাঁতার, মহাস্রোতে লই যায় সন্তোষ অপার। বালক সবার সঙ্গে ক্ষণে ক্রীড়া করে, ক্ষণে যায় গঙ্গাদাস মুরারির ঘরে। প্রভুর বাড়িতে ক্ষণে যায়েন ধাইয়া, বড় স্নেহ করে আই তাহানে দেখিয়া। বাল্যভাবে নিত্যানন্দ আইর চরম, ধরিবারে যায় আই করে পলায়ন। একদিন আই কিছু দেখিলা স্বপনে, নিভৃতে কহিলা পুত্র বিশ্বম্ভর স্থানে। নিশি অবশেষে মুই দেখিনু স্বপন, তুমি আর নিত্যানন্দ এই দুইজন। বৎসর পাঁচেক দুই ছাওয়াল হইয়া, মারামারি করি দোহে বেড়ান ধাইয়া।
দুইজনে সান্ধাইয়া গোসাইর ঘরে, রামকৃষ্ণ লই দোহে হইলা বাহিরে। তার হাতে কৃষ্ণ তুমি লই বলরাম, চারিজনে মারামারি মোর বিদ্যমান। রামকৃষ্ণ ঠাকুর বলে ক্ষুব্ধ হইয়া, কে তোরা চাঙ্গাতি দুই বাহিরাই গিয়া? এ বাড়ি এবার এ ঘর সব আমা দোহাকার, এ সন্দেশ দধি দুগ্ধ যত উপহার। নিত্যানন্দ বলয়ে সে কাল গেল বয়ে, যে কালে খাইলে দধি নবনী লুটিয়ে। ঘুচিল ঘোয়াল, গোয়াল হইল বিপ্র অধিকার, আপনা চিনিলা ছাড় সব উপহার। প্রীতে যদি না ছাড়িবা খাইবা মারণ, লুটিয়া খাইলে বা কারি রাখিবে কঞ্জন। রামকৃষ্ণ বলে আজি মোর দোষ নাই, বান্ধিয়া এরিমু দই চঙ্গ এক ঠাঁই। দোহাই কৃষ্ণের যদি আজি করো আন, নিত্যানন্দ প্রতিতর্য গর্জ করে রাম। নিত্যানন্দ বলে তোর কৃষ্ণেরে কি ডর, গৌরচন্দ্র বিশ্বম্ভর আমার ঈশ্বর। এই মতে কলহ করয়ে চারিজন, কারাকারি করি সব করয়ে ভোজন। কাহারো হাতের কেহ কারি লই খায়, কাহারো মুখের কেহ মুখ দিয়া খায়। জননী বলিয়া নিত্যানন্দ ডাকে মোরে, অন্ন দেহ মাতা মোরে ক্ষুধা বড় করে। এতেক বলিতে মই চেতন পাইনু, কিছু না বুঝিনু মই তোমারে কহিনু। হাসে প্রভু বিশ্বম্বর শুনিয়া স্বপন, জননীর প্রতি বলে মধুর বচন। বড়ই সুস্বপ্ন তুমি দেখিয়াছ মাতা, কার ঠারো আর কারো ঠাঁই পাছে কহই কথা। আমার ঘরের মূর্তি পরতেক বড়, মোর চিত্ত তোমার স্বপ্নেতে হইলে দর। মুই দেখো বারে বারে নৈবেদ্যের সাজে, আধা আধি না থাকে না কাহ কারে লাজে। তোমার বধূরে মোর সন্দেহ আছিনু, আজি সে আমার মনে সন্দেহ ঘুচিনু। হাসে লক্ষ্মী জগন্মাতা স্বামীর বচনে, অন্তরে থাকিয়া সব স্বপ্ন কথা বলে। বিশ্বম্ভর বলে মাতা শুনহ বচন, নিত্যানন্দে আনি কাঠঝাট করাহ ভোজন। পুত্রের বচনে শচী হরিশ হইলা, ভিক্ষার সামগ্রী যত করিতে লাগিলা। নিত্যানন্দ স্থানে গেলা প্রভু বিশ্বম্ভর, নিমন্ত্রণ গিয়া তানে করিলা সত্তর। আমার বাড়িতে আজি গোসাইঁর ভিক্ষা, চঞ্চলতা না করিবা করাইল শিক্ষা। কর্ণ ধরি নিত্যানন্দ বিষ্ণু বিষ্ণু বলে, চঞ্চলতা করে যত পাগল সকলে। যে বুঝিয়ে মোরে তুমি বাসহ চঞ্চল, আপনার মতো তুমি দেখো সকল। এত বলি দুইজনে হাসিতে হাসিতে, কৃষ্ণ কথা কহি কহি আইলা বাড়িতে। হাসিয়া বসিলা একঠাই দুইজন, গদাধর আদি আর পরমাপ্তগণ। ঈশান দিলেন জল ধুইতে চরণ, নিত্যানন্দ সঙ্গে গেলা করিতে ভোজন। বসিলেন দুই প্রভু করিতে ভোজন, কৌশল্যার ঘরে যেন শ্রীরাম লক্ষ্মণ। এই মতো দুই প্রভু করয়ে ভোজন, সেই ভাব সেই প্রেম সেই দুইজন। পরিবেশন করে আই পরম সন্তোষে, ত্রিভাগ হইল ভিক্ষা দুইজন হাসে। আরবার আসি আই দুইজনে দেখে, বৎসর পাচেক শিশু দেখে পরতেকে। কৃষ্ণ শুক্ল বর্ণ দেখে দুই মনোহর, দুইজন চতুর্ভুজ দুই দিগম্বর। শঙ্খচক্র গদাপদ্ম শ্রীহল মুষল, শ্রীবৎস কৌশল দেখে পরম মকর কুণ্ডল। আপনার বধূ দেখে পুত্রের হৃদয়ে, সকৃৎ দেখিয়ার দেখিতে না পায়। পড়িলা মূর্ছিত হইয়া পৃথিবীর তলে, তিতিল বসল সব নয়নের জলে। অন্নময় সর্বঘর হইল তখনে, অপূর্ব দেখিয়া শচী বাহ্য নাহি জানে। আথে ব্যথে মহাপ্রভু আচমন করি, গায়ে হাত দিয়া জননীরে তোলে ধরি। উঠো ওঠো মাতা তুমি স্থির করো চিত, কেনে বা পড়িল পৃথিবীতে আচম্বিত। বাহ্য পাই আই আথে ব্যথে কেশ বান্ধে, না বলে কিছু আই গৃহমধ্যে কান্দে। মহাদীর্ঘশ্বাস ছাড়ে কম্প সর্বগায়, প্রেমে পরিপূর্ণ হইলা কিছু নাহি ভাই। ঈশান করিলা সব গৃহ উপস্কার, যত ছিল অবশেষ সকল তাহার। সেবিলেন সর্বকাল আইরে ঈশান, চতুর্দশ লোক মধ্যে মহাভাগ্যবান। এই মতো অনেক কৌতুক প্রতিদিনে, মর্মীভৃত্য
বই ইহা কেহ নাহি জানে। মধ্যখণ্ড কথা যেন অমৃতের ভাণ্ড, যে কথা শুনিলে ঘুচে অন্তর পাষণ্ড। এই মতো গৌরচন্দ্র নবদ্বীপ মাঝে কীর্তন করেন সব ভকত সমাজে। যত যত স্থান সব পার্শ্বদ জন্মিলা, অল্পে অল্পে সবে নবদ্বীপে আইলা। সবে জানিলেন ঈশ্বরের অবতার, আনন্দ স্বরূপ চিত্ত হইল সবার। প্রভুর প্রকাশ দেখি বৈষ্ণব সকল, অভয় পরমানন্দে হইলা বিহবল। প্রভুরও সবারে দেখে প্রাণের সমান, সবেই প্রভুর পারিষদের প্রধান। বেদে যারে নিরবধি করে অন্বেষণ, সে প্রভু সবারে করে প্রেম আলিঙ্গন। নিরন্তর সবার মন্দিরে প্রভু যায়, চতুর্ভুজ ষড়ভুজ আদি বিগ্রহ দেখায়। ক্ষণে যায় গঙ্গাদাস মুরারির ঘরে, আচার্য রত্নের ক্ষণে চলেন মন্দিরে। নিরবধি নিত্যানন্দ থাকেন সংগতি, প্রভু নিত্যানন্দের বিচ্ছেদ নাহি কতি। নিত্যানন্দ স্বরূপের বাল্য নিরন্তর, সর্বভাবে আবেশিত প্রভু বিশ্বম্ভর। মৎস্যকূর্ম বরাহ বামন নরসিংহ, ভাগ্য অনুরূপ দেখে চরণের ভৃঙ্গ। কোনোদিন গোপীভাবে করেন রোদন, কারে বলে রাত্রিদিন নাহিক স্মরণ। কোনোদিন উদ্ধব কৃষ্ণ অক্রূর ভাব হয়, কোনোদিন রাম ভাবে মদিরা যাচয়। কোনোদিন চতুর্মুখ ভাবে বিশ্বম্ভর, ব্রহ্মস্তব পরি পড়ে পৃথিবী উপর। কোনোদিন প্রহ্লাদ ভাবেতে স্তুতি করে, এই মতো প্রভু ভক্তি সাগরে বিহরে। দেখিয়া আনন্দে ভাসে শচী জগন্মাতা, বহিরায় পুত্র পাচে এই মনক কথা। আই বলে বাপ গিয়া কর গঙ্গা স্নান, প্রভু বলে বলো মাতা জয় কৃষ্ণ রাম। যত কিছু কহে শচীপুত্রের উত্তর, কৃষ্ণ বই কিছু নাহি বলে বিশ্বম্ভর। অচিন্ত আবেশ সেই বুঝনে না যায়, যখন যে হয় সেই অপূর্ব দেখায়। একদিন আসি এক শিবের গায়ন, ডম্বুর বাজায় গায়ে শিবের কথন। আইল করিতে ভিক্ষা প্রভুর মন্দিরে, গাহয়ে শিবের গীত বেরি নৃত্য করে। শঙ্করের গুণ শুনি প্রভু বিশ্বম্ভর, হইলা শঙ্কর মূর্তি দিব্য জটাধর। এক লম্বে উঠে তার কান্ধের উপরে, হুঙ্কার করিয়া বলে মুই সে শঙ্করে। কেহ দেখে জটা সিংহা ডমুরি বাজায়, বল বল মহাপ্রভু বলয়ে সদায়। সে মহাপুরুষ যত শিব গীত গাইল, পরিপূর্ণ ফল তার একত্র পাইল। সেই তো গাইল গীত নিরপরাধে, গৌরচন্দ্র আরোহণ কইলা যার কান্ধে। বাহ্য পাই নামিলেন প্রভু বিশ্বম্ভর, আপনে দিলেন ভিক্ষা ঝুলির ভিতর। কৃতার্থ হইয়া সেই পুরুষ চলিল, হরিধ্বনি সর্বগণে মঙ্গল উঠিল। জয় পাই উঠে কৃষ্ণ ভক্তির প্রকাশ, ঈশ্বর সহিত সর্বদাসের বিলাস। প্রভু বলে ভাই সব শুনহ মন্ত্রসার, রাত্রি কেনে মিথ্যা যায় আমা সবাকার। আজি হইতে নির্বন্ধিত করহ সকল, নিশায় করিব সবে কীর্তন মঙ্গল। সংকীর্তন করিয়া সকল গণ শনে, ভক্তিস্বরূপিণী গঙ্গা করিব মজ্জনে। জগৎ উদ্ধার হউ শুনি কৃষ্ণ নাম, পরমার্থে তোমরা সবার ধন প্রাণ। সর্ববৈষ্ণবের হইল শুনিয়া উল্লাস, আরম্ভিল মহাপ্রভু কীর্তন বিলাস। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। শ্রীবাস মন্দিরে প্রতি নিশায় কীর্তন, কোনো দিন হয় চন্দ্রশেখর ভবন। নিত্যানন্দ গদাধর অদ্বৈত শ্রীবাস, বিদ্যানিধি মুরারি হিরণ্য হরিদাস। গঙ্গাদশ বনমালী বিজয় নন্দন, জগদানন্দ বুদ্ধিমন্ত খান নারায়ণ। কাশীশ্বর বাসুদেব রাম গরু রায়, গোবিন্দ গোবিন্দানন্দ আছেন তথায়। গোপীনাথ জগদীশ শ্রীমান শ্রীধর, সদাশিব বক্রেশ্বর শ্রীগর্ভ শুক্লাম্বর। ব্রহ্মানন্দ পুরুষোত্তম সঞ্জয় আদি যত, অনন্ত চৈতন্য ভৃত্য নাম জানি কত। সবেই প্রভুর নৃত্যে থাকেন সংহতি, পারিষদ বই আর কেহ নাহি তথি। প্রভুর হুঙ্কার আর নিশা হরিধ্বনি, ব্রহ্মাণ্ড ভেদয়ে যেন হেন মত শুনি। শুনিয়া পাষণ্ডী সব মরয়ে বল গিয়া, নিশায় এগুলা খায় মদিরা আনিয়া। এগুলা সকলে মধুমতি সিদ্ধি জানে, রাত্রি করি মন্ত্র জপি পঞ্চকন্যা আনে। চারি প্রহর নিশা নিদ্রা যাইতে না পাই, বল বল হুঙ্কারে শুনিয়ে সদাই। বল গিয়া মরে যত পাষণ্ডীর গম, আনন্দে কীর্তন করে শ্রী শচীনন্দন।
শুনিলে কীর্তন মাত্র প্রভুর শরীরে, বাহ্য নাহি থাকে পরে পৃথিবী উপরে। হেন সে আছাড় প্রভু পরে নিরন্তর, বৃত্তি হয় খণ্ড খণ্ড সবে পায় ডর। সে কোমল শরীরে আছাড় বড় দেখি, গোবিন্দ স্মরয়ে আই মুদি দুই আঁখি। প্রভু সে আচার খায় বৈষ্ণব আবেশে, তথাপিও আই দুঃখ পায় স্নেহবেশে। আছাড়ের আই না জানেন প্রতিকার, এই বলে কাকু করিয়া অপার। কৃপা করি কৃষ্ণ মোরে দেহ এই বর, সে সময় আছাড় খায়েন বিশ্বম্ভর। মুই যেন তাহা নাহি জানো সে সময়, হেন কৃপা কর মোরে কৃষ্ণ মহাশয়। যদ্যপিও পরানন্দে তার নাহি দুঃখ, তথাপিও না জানিলে মোর বড় সুখ। আইর চিত্তের ইচ্ছা জানি গৌরচন্দ্র, সেই মতো তাহারে দিলেন পরানন্দ। যতক্ষণ প্রভু করে হরিসংকীর্তন, আইর না থাকে কিছু বাহ্য ততক্ষণ। প্রভুর আনন্দের নৃত্যে নাহি অবসর, রাত্রি দিনে বেরি গায় সব অনুচর। কোনোদিন প্রভুর মন্দিরে ভক্তগণ গায়েন, সবেই গায়েন নাচে শ্রী শচীনন্দন। কখন ঈশ্বর ভাবে প্রভুর প্রকাশ, কখন রোদন করে বলে মুই দাস। চিত্ত দিয়া শোনো ভাই প্রভুর বিকার, অনন্ত ব্রহ্মাণ্ডে সম নাহিক যাহার। যে মতে করেন নৃত্য প্রভু গৌরচন্দ্র, তে মতে সে মহানন্দে গায় ভক্তবৃন্দ। শ্রী হরিবাসরে হরিকীর্তন বিধান, নৃত্য আরম্ভিলা প্রভু জগতের প্রাণ। পুণ্যবন্ত শ্রীবাস অঙ্গনে শুভারম্ভ, উঠিল কীর্তন ধ্বনি গোপাল গোবিন্দ। উষককালে হইতে নৃত্য করে বিশ্বম্ভর, যুধ যুধ হইল যত গায়ন সুন্দর। শ্রীবাস পণ্ডিত লইয়া এক সম্প্রদায়, মুকুন্দ লইয়া আর জন কত গায়। লইয়া গোবিন্দ ঘোষ আর কত জন, গৌরচন্দ্র নৃত্যে সবে করেন কীর্তন। ধরিয়া বলেন নিত্যানন্দ মহাবলী, অলক্ষিতে অদ্বৈত লয়েন পদধূলি। গদাধর আদি যত সজল নয়নে, আনন্দ বিহবল হইল প্রভুর কীর্তনে। শুনহ 40 পদ প্রভুর কীর্তন, যে বিকারে নাচে প্রভু জগৎ জীবন। চৌদ্দিকে গোবিন্দধ্বনি শচীর নন্দন নাচে রঙ্গে, বিহবল হইয়া সব পারিষদ কান্দে। হরি ওম রাম, হরি ওম রাম। যখন কান্দয়ে প্রভু প্রহরে কান্দে, লোটায় ভূমিতে কেশ তাহা নাহি বান্ধে। সে ক্রন্দন দেখি হেন কোন কাষ্ঠ আছে, না পড়ে বিহবল হইয়া সে প্রভুর কাছে। যখন হাসয়ে প্রভু মহা অট্টহাস, সেই হয় প্রহরেক আনন্দ বিলাস। দাস্যভাবে প্রভু নিজ মহিমা না জানে, জিনিল মুই বলি উঠে ঘনে ঘনে। জিতং জিতমিতি অতি হর্ষেণ কদাচিৎ যুক্ত, বদতি তদনুকরণং করোতি জিতং জিতমিতি। মহাপ্রভু অতিশয় হর্ষান্বিত হইয়া জিতং জিতং বলিতে আরম্ভ করিলেন। ভক্তগণ জিতং জিতং রবে তদীয় ধ্বনির অনুকরণ করিতে লাগিলেন। ক্ষণে ক্ষণে আপনে সে গায়ে উচ্চধ্বনি, ব্রহ্মাণ্ড হৃদয়ে যেন হেন মত শুনি। ক্ষণে ক্ষণে হয় অঙ্গ ব্রহ্মাণ্ডের ভর, ধরিতে সমর্থ কেহ নয় অনুচর। ক্ষণে হয় তুলাদি হইতে অত্যন্ত পাতল, হরিষে করিয়া কান্দে বুলয়ে সকল। প্রভুরে করিয়া কান্দে ভাগবতগণ, পূর্ণানন্দ হই করে অঙ্গনে ভ্রমণ। যখনে না হয় প্রভু আনন্দে মূর্ছিত, কর্ণমূলে সবে হরি বলে অতি ভীত। ক্ষণে ক্ষণে সর্ব অঙ্গে হয় মহাকম্প, মহাশীতে বাজে যেন বালকের দন্ত। ক্ষণে ক্ষণে মহাস্বেদ হয় কলেবরে, মূর্তিমতী গঙ্গা যেন আইলা শরীরে। কখনো বা হয় অঙ্গ জ্বলন্ত অনল, দিতে মাত্র মলয়জ শুখায় সকল। ক্ষণে ক্ষণে অদ্ভুত পহসে মহাশ্বাস, সম্মুখ ছাড়িয়া সবে হয় এক পাশ। ক্ষণে যায় সবার চরণ ধরিবারে, পলায় বৈষ্ণবগণ চারিদিকে ডরে। ক্ষণে নিত্যানন্দ অঙ্গে পৃষ্ঠ দিয়া বসে, চরণ তুলিয়া সবাকারে চাহি হাসে। বুঝিয়া ইঙ্গিত সব ভাগবতগণ, লুটয় চরণ ধুলি অপূর্ব রতন। আচার্য গোসাই বলে আরে আরে চোরা, ভাঙিল সকল তোর ভারী ভুরি মোরা। মহানন্দে বিশ্বম্ভর গড়াগড়ি যায়, চারিদিকে ভক্তগণ কৃষ্ণগুণ গায়। যখন উর্দণ্ড নাচে
প্রভু বিশ্বম্ভর, পৃথিবী কম্পিত হয়, সবে পায় ডর। কখনো বা মধুর নাচয় বিশ্বম্ভর, যেন দেখি নন্দের নন্দন নটবর। কখনো বা করে কোটি সিংহের হুঙ্কার, কর্ণরক্ষা হেতু সবে অনুগ্রহ তাঁর। পৃথিবীর আলোক হইয়া ক্ষণে যায়, কেহ বা দেখে কেহ দেখিতে না পায়। ভাবাবেশে পাকল লোচনে যারে চায়, মহাত্রাস পাইয়া সেই হাসিয়া পলায়। ভাবাবেশে চঞ্চল হইয়া বিশ্বম্ভর, নাচেন বিহবল হইয়া নাহি পরাপর। ভাবাবেশে একবার ধরে যার পায়, আর বার পুনত্তার উঠোয় মাথায়। ক্ষণে যার গলা ধরি করয়ে ক্রন্দন, ক্ষণেকে তাহার কান্ধে করে আরোহণ। ক্ষণে হয় বাল্যভাবে পরম চঞ্চল, মুখে বাদ্য বায় যেন ছাওয়াল সকল। চরণ নাচায় ক্ষণে খল খল হাসে, জানুগতি চলে ক্ষণে বালক আবেশে। ক্ষণে ক্ষণে হয় ভাব ত্রিভঙ্গ সুন্দর, প্রহরেক সেই মতো থাকে বিশ্বম্ভর। ক্ষণে ধ্যান করি করে মুরলীর ছন্দ, সাক্ষাৎ দেখিয়া যেন বৃন্দাবন চন্দ্র। বাহ্যপাই দাস্যভাবে করয়ে ক্রন্দন, দন্তে তৃণ করি চাহে চরণ সেবন। চক্রাকৃতি হই ক্ষণে প্রহরেক ভিড়ে, আপন চরণ গিয়া লাগে নিজ শিরে। যখন যে ভাব হয় সেই অদ্ভুত, নিজ নামানন্দে নাচে জগন্নাথ সুত। ঘন ঘন হুঙ্কারয়ে সর্ব অঙ্গ নড়ে, না পারে হইতে স্থির পৃথিবীতে পড়ে। গৌরবর্ণ দেহক্ষণে নানা বর্ণ দেখি, ক্ষণে ক্ষণে দুই গুণ হয় দুই আঁখি। অলৌকিক হইয়া প্রভু বৈষ্ণব আবেশে, যে বলিতে যোগ্য নহে তাও প্রভু ভাসে। পূর্বে যে বৈষ্ণব দেখি প্রভু করি বলে, এ বেটা আমার দাস ধরে তার চুলে। পূর্বে যে বৈষ্ণব দেখি ধরয়ে চরম, তার বক্ষে উঠে করে চরণ অর্পণ। প্রভুর আনন্দ দেখি ভাগবত গম, অন্যে অন্যে গলা ধরি করয়ে ক্রন্দন। সবার অঙ্গেতে শোভে শ্রী চন্দন মালা, আনন্দে গায়েন কৃষ্ণ রসে হই ভোলা। নিতাই গৌর হরি বল, মৃদঙ্গ মন্দিরা বাজে সঙ্গ করতাল। সংকীর্তন সঙ্গে সব হইল মিশাল, ব্রহ্মাণ্ড ভেদিল ধ্বনি পুরিয়া আকাশ। চৌদিকের অমঙ্গল যায় সব নাশ, এ কোন অদ্ভুত যার সেবকের নৃত্য। সর্ববিঘ্ন নাশ হয় জগৎ পবিত্র। সে প্রভু আপনে নাচে আপনার নামে, ইহার কি ফল কিবা বলিব পুরাণে। চতুর্দিকে শ্রীহরি মঙ্গল সংকীর্তন, মাঝে নাচে জগন্নাথ মিশ্রের নন্দন। যার নামানন্দে শিব বসন না জানে, যার যশে নাচে শিব সে নাচে আপনে। যার নামে বাল্মীকি হইলা তপোধন, যার নামে অজামিল পাইল মোচন। যার নাম শ্রবণে সংসার বন্ধ ঘুচে, হেন প্রভু অবতরী কলিযুগে নাচে। যার নাম গাই সুখ নারদ বেড়ায়, সহস্র বদন প্রভু যার গুণ গায়। সর্বমহাপ্রায়শ্চিত্ত যে প্রভুর নাম, সে প্রভু নাচয়ে দেখে যত ভাগ্যবান। হইল পাপিষ্ট জন্ম তখন না হইল, হেন মহা মহোৎসব দেখি পাইল। কলিযুগ প্রশংসিল শ্রী ভাগবতে, এই অভিপ্রায় তার নাহি ব্যাসুতে। নিজানন্দে নাচে মহাপ্রভু বিশ্বম্ভর, চরণের তাল শুনি অতি মনোহর। ভাব ভরে মালা নাহি রহে গলায়, ছিন্ডিয়া পড়য়ে গিয়া ভকতের পায়। কতি গেলা গরুরের আরোহণ সুখ, কতি গেলা শঙ্খচক্র গদাপদ্ম রূপ। কোথায় রহিল সুখ অনন্ত স্বয়ং, দাস্যভাবে ধূলিলুটি করয়ে রোদন। কোথায় রহিল বৈকুণ্ঠের সুখভার, দাস্য সুখে সব সুখ পাশরিল তার। কতি গেল রমার বদন দৃষ্টি সুখ, বিরহী হইয়া কান্দে তুলি বাহুমুখ। শঙ্কর নারদ আদি যার দাস্য পাইয়া, সর্বৈশ্বর্য তিরস্করি ভ্রমে দাস লইয়া। সেই প্রভু আপনার দন্তে তৃণ করি, দাস্যযোগ মাগে সব সুখ পরিহরি। হেন দাস্যযোগ ছাড়ি আর যে বা চায়, অমৃত ছাড়িয়া যেন বিষ মাগি খায়। সেবা কেনে ভাগবত পড়ে বা পড়ায়, ভক্তির প্রভাব নাহি যাহার জিহবায়। যার জিহবায় ভক্তির প্রভাব নেই, সে কি ভাগবত পড়াবে। শাস্ত্রের না জানি মর্ম অধ্যাপনা করে, গর্ধবের প্রায় যেন শাস্ত্র বহি মরে। এই মতো শাস্ত্র বহে অর্থ না জানে, অধম সভায় অর্থ অধম বাখানে। বেদে ভাগবতে কহে দাস্য বড় ধন, দাস্য লাগি রমা অজ ভবের যতন।
চৈতন্যের বাক্যে যার নাহিক প্রমাণ, চৈতন্য নাহিক তার কি বলিব আম। দাস্যভাবে নাচে প্রভু শ্রী গৌর সুন্দর, চৌদ্দিকে কীর্তন ধ্বনি অতি মনোহর। শুনিতে শুনিতে ক্ষণে হয় মূরছিত, তৃণ করে তখনে অদ্বৈত উপনীত। আপাদ মস্তক তৃণে নিচিয়া লইয়া, নিজ শিরে থুই নাচে ভ্রুকুটি করিয়া। অদ্বৈতের ভক্তি দেখি সবার তরাস, নিত্যানন্দ গদাধর দুইজনে হাসে নাচে প্রভু গৌরচন্দ্র জগৎ জীবন। আবেশের অন্ত নাহি হয় ঘনে ঘন, যাহা নাহি দেখি শুনি শ্রী ভাগবতে, হেন সব বিকার প্রকাশে শচীসুতে। ক্ষণে ক্ষণে সর্ব অঙ্গ হয় স্তম্ভাকৃতি, তিলার্ধেক নোঙাইতে নাহিক শকতি। সেই অঙ্গ ক্ষণে ক্ষণে হেনমত হয়, অস্থিমাত্র নাহি যেন নবনীতময়। কখনো দেখি যে অঙ্গ গুণ দুই তিন, কখনো স্বভাব হইতে অতিশয় ক্ষীণ, কখনো বা মত্ত যেন ঢুলি ঢুলি যায়। হাসিয়া দোলায় অঙ্গ আনন্দ সদায়। সকল বৈষ্ণবে প্রভু দেখি একে একে, ভাবাবেশে পূর্ণ নাম ধরি ধরি ডাকে। হলধর শিব শুক নারদ প্রহ্লাদ, রমা অজ উদ্ধব বলিয়া করে নাথ। এই মতো সবাদিকি নানা মত বলে, যে বা যেই বস্তু তাহা প্রকাশ হয়ে ছলে। অপরূপ কৃষ্ণাবেশ অপরূপ নৃত্য, আনন্দে নয়ন ভরি দেখে সব বৃত্ত। পূর্বে যেই সান্ধাইল বাড়ির ভিতরে, সেই মাত্র দেখে অন্নে প্রবেশিতে নারে। প্রভুর আজ্ঞায় দৃঢ় লাগিয়াছে দ্বার, প্রবেশিতে নারে লোক সব নদিয়ার। ধাইয়া আইসে লোক কীর্তন শুনিয়া, প্রবেশিতে নারে লোক দ্বারে রহে গিয়া। সহস্র সহস্র লোক কলরব করে, কীর্তন দেখিব ঝাট ঘুচাও দুয়ারে। যতেক বৈষ্ণব সব কীর্তন আবেশে, না জানে আপন দেহ অন্যজন কিসে। যতেক পাষণ্ডী সব না পাইয়া দ্বার, বাহিরে থাকিয়া মন্দ বলয়ে অপার। কেহ বলে এগুলো সকল মাগি খায়, চিনিলে পাইবে লাজ দ্বার না ঘুচায়। কেহ বলে সত্য সত্য এই সে উত্তর, নহিলে কে মনে ডাকে অষ্টপ্রহর। কেহ বলে আরে ভাই মদিরা আনিয়া, সবে রাত্রি করে খায় লোক লুকাইয়া। কেহ বলে ভালো ছিল নিমাই পণ্ডিত, তার কেন নারায়ণ কইল হেন হিত হেন চিত। কেহ বলে হেন বুঝি পূর্বের সংস্কার, কেহ বলে সঙ্গদোষ হইল তাহার। নিয়ামক বাপ নাহি তাতে আছে বাই, এতদিনে সঙ্গদোষে ঠেকিল নিমাই। কেহ বলে পাশরিল সব অধ্যয়ন, মাসেক না চাহিলে হয় অবৈয়াকরণ। কেহ বলে আরে ভাই সব হেতু পাইল, দ্বার দিয়া কীর্তনের সন্দর্ভ জানিল। রাত্রি করি মন্ত্র পড়ি পঞ্চকন্যা আনে, নানাবিধ দ্রব্য আইসে তা সবার শনে। ভক্ষ ভোজ্য গন্ধ মাল্য বিবিধ বসন, খাইয়া তা সভা সঙ্গে বিবিধ রমন। ভিন্ন লোক দেখিলে না হয় তার সঙ্গ, এ থেকে দুয়ার দিয়া করে নানা রঙ্গ। কেহ বলে কালী হোক যাইব দেওয়ানে, কাঁকালে বান্ধিয়া সব নিবজনে জনে। যে না ছিল রাজ্য দেশে আনিয়া কীর্তন, দুর্ভিক্ষ হইল সব গেল চিরন্তন। দেবে হরিলেখ বৃষ্টি জানিহ নিশ্চয়, ধান্য মরি গেল কুড়ি উৎপন্ন না হয়। খানি থাক শ্রীবাসের কালী কর কার্য, কালী বা করো দেখো অদ্বৈত আচার্য। কোথা হইতে আসে নিত্যানন্দ অবধূত, শ্রীবাসের ঘরে থাকে করে এত রূপ। এই মতো নানা রূপে দেখায়েন ভয়, আনন্দে বৈষ্ণব সব কিছু না শুনয়। কেহ বলে ব্রাহ্মণের নহে নৃত্য ধর্ম, পড়িয়াও এগুলো করে হেন কর্ম। কেহ বলে এগুলো দেখিতে না যুথায়, এগুলার সম্বাসে সকল কীর্তি যায়। এ নৃত্য কীর্তন যদি ভালো লোক দেখে, সেই সব হয় সেই এই মতো হয় দেখো পরতেকে। পরম সুবুদ্ধি ছিল নিমাই পণ্ডিত, এগুলার সঙ্গে তার হেন হইল চিত। কেহ বলে আত্ম বিনা সাক্ষাৎ করিয়া, ডাকিলে কি কার্য হয় না জানিল ইহা। আপন শরীর মাঝে আছে নিরঞ্জন, ঘরে হারাইয়া ধন চাহে গিয়া বন। কেহ বলে কোন কার্য পরে রে চড়ছিয়া, চলো সবে ঘর যাই কি কার্য দেখিয়া। কেহ বলে না দেখিল নিজ কর্ম দোষে, সেসব সুকৃতি তা সবারে বলি কিসে। সকল পাষণ্ডী তারা এক চাপ হইয়া, ইহেও সেই গুণ হেন বুঝি যায় ধাইয়া।
ও কীর্তন না দেখিলে কি হইবে মন্দ, শত শত বেরি যেন করে মহানন্দ। কোন জপ কোন তপ কোন তত্ত্বজ্ঞান, তাহা না দেখিয়ে করি নিজ কর্মধ্যান। চাল কলা দুগ্ধ দধি একত্র করিয়া, জাতিনাশ করি খায় একত্র হইয়া। পরিহাসে হাসি হবে দেখিবারে তরে, দেখিও পাগলাগুলা কোন কর্ম করে। এতেক বলিয়া সবে চলিলেন ঘরে, এক যায় আর আসি বাজার দুয়ারে। পাষণ্ডী পাষণ্ডী যেই দুই দেখা হয়, গলাগলি করি সব হাসিয়া পড়য়। পুনঃধরি লই যায় যেবা নাহি দেখে, কেহ বা নিবৃত্ত করে কারো অনুরোধে। কেহ বলে ভাই এই দেখিল শুনিনু, নিমাই হই লইলা সব পাগল হইল। দূরদড়ি উঠিয়া আছে শ্রীবাসের বাড়ি, দুর্গত সবে যেন সারি দেই হুড়াহুড়ি। হই হই হায় হায় এই মাত্র শুনি, ইহা সভা হইতে হইল অযশ কাহিনী। মহামহা ভট্টাচার্য সহস্র যেথায়, হেন ছাঙ্গাইতে গুলা করে নদিয়ায়। হেন ঢাঙ্গাইতে গুলা বসে নদিয়ায়, শ্রীবাস বামনেরে এই নদিয়া হইতে, ঘর ভাঙ্গি কালি লইয়া ফেলাইব স্রোতে। ও ব্রাহ্মণ ঘুচাইলে গ্রামের কুশল, অন্যতা যবনে গ্রামে করিবেক বল। এই মতো পাষণ্ডী করে কোলাহল, তথাপিও মহাভাগ্যবন্ত সেই সকল। প্রভু সঙ্গে একত্রে জন্মিলে এক গ্রামে, দেখিলেক শুনিলেক সেসব বিধানে। চৈতন্যের গণ সব মত্ত কৃষ্ণ রসে, বহির্মুখ বাক্য কিছু কর্ণে না প্রবেশে। জয় কৃষ্ণ মুরারি মুকুন্দ বনমালী, অহর্নিশ গায়ে সবে হৈকুত হলি। অহর্নিশ ভক্ত সঙ্গে নাচে বিশ্বম্ভর, শ্রান্তি নাহি কারো সবে সত্য কলেবর। বৎসরেক নাম মাত্র কত যুগ গেল, চৈতন্য আবেশে কেহ কিছু না জানিল। যেন মহারাস ক্রীড়া কত যুগ গেল, তিলার্ধে ঘেন সব গোপিকা মানিল। এই মতে অচিন্ত কৃষ্ণের পরকাশ, ইহা জানে ভাগ্যবন্ত চৈতন্যের দাস। এই মতো নাচে মহাপ্রভু বিশ্বম্ভর, নিশির অবশেষ মাত্র সে এক প্রহর। শালগ্রাম শিলা সব নিজ কোলে করি, উঠিলা চৈতন্য চন্দ্র খট্টার উপরি। মরমর করে খট্টা বিশ্বম্ভর ভরে, আথে ব্যথে নিত্যানন্দ খট্টা স্পর্শ করে। অনন্তের অধিষ্ঠান হইল খট্টায়, না ভাঙিল খট্টা দোহে শ্রী গৌরাঙ্গ রায়। চৈতন্য আজ্ঞায় স্থির হইল কীর্তন, কহে আপনার তত্ত্ব করিয়া গর্জন। কলিযুগে মই কৃষ্ণ মই নারায়ণ, মই সেই ভাগ্যবান দেবকীনন্দন। অনন্ত ব্রহ্মাণ্ড কোটি মাঝে মই নাথ, যত গাও সেই মই তোরা মোর দাস। তো সবার লাগিয়া আমার অবতার, তোরা যেই দেহ সেই আমার আহার। আমার এসে দিয়াছ সব উপহার, শ্রীবাস বলেন প্রভু সকল তোমার। প্রভু বলে মুই ইয়া খাইমু সকল, অদ্বৈত বলে প্রভু বড়ই মঙ্গল। করে করে প্রভুরে যোগায় সব দাসে, আনন্দে ভোজন করে প্রভু নিজাবেশে। দধি খায় দুগ্ধ খায় নবনীত খায়, আর কি আছয় আন বলয়ে সদায়। বিবিধ সন্দেশ খায় শর্করা মক্ষিত, মিশ্রি নারিকেল জল শস্যের সহিত। কদলক চিপিটক বর্জিত তণ্ডুল, আর আন পুনঃ বলে খাইয়া বহুল। ব্যবহারে শতজন জনশত, দুইর আহার নিমেষে খাইলা বলে কি আছয় আর। প্রভু বলে আন আন এথা কিছু নাহি, ভক্ত সব ত্রাস পাই মরে গোসাই। করজর করি সব কয় ভয় পানি, তোমার মহিমা প্রভু আমরা কি জানি। অনন্ত ব্রহ্মাণ্ড আছে যাহার উদরে, তারে কি করিবই ক্ষুদ্র উপহারে। প্রভু বলে ক্ষুদ্র নহে ভক্ত উপহার, ঝা টান কি আছো আর। কর্পূর তাম্বুল আছে সুনহ গোসাই, প্রভু বলে তাই দেহ কিছু চিন্তা নাই। আনন্দ হইল ভয় গেল সবাকার, যোগায় তাম্বুল সবে যার অধিকার। হরিষে তাম্বুল যোগায়েন সর্বদাসে, হস্তপাতি লয় প্রভু সবা নাহি চাহি হাসে। দুই চক্ষু পাকাইয়া করয়ে হুঙ্কার, নাড়া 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 প্রভু বলে বারবার। কিছুই না বলে কেহ মৌন করি বসে, সকল ভক্তের চিত্তে লাগয়ে তরাসে।
মহাশান্তি কর্তা হেন, ভক্ত সব দেখে, হেন শক্তি নাহি কারো হইবে সম্মুখে। নিত্যানন্দ মহাপ্রভু শিরে ধরে ছাতি, জোর করে অদ্বৈত সম্মুখে করে স্তুতি। মহাভয়ে জোর হাতে সব ভক্তগণ, হেট মাথা করি চিনতে চৈতন্য চরম। এ ঐশ্বর্য শুনিতে যাহার হয় সুখ, সে অবশ্য দেখিবে চৈতন্য শ্রীমুখ। যেখানে যে আছে সে আছয়ে সেইখানে, তদূর্ধ্ব হইতে কেহ নারে আজ্ঞা বিনে। বর মাগ বলে অদ্বৈতের মুখ চাহি, তোর লাগি অবতার মোর এই ঠাঁই। এই মতো সর্বভক্ত দেখিয়া দেখিয়া, মাগ মাগ বলে প্রভু হাসিয়া হাসিয়া। এই মতো প্রভু নিজ ঐশ্বর্য প্রকাশে, দেখি ভক্তগণ সুখ সিন্ধু মাঝে হাসে। অচিন্ত চৈতন্য রঙ্গ বুঝনে না যায়, ক্ষণেকে ঐশ্বর্য করি পূর্ণ মূর্ছা পায়। বাহ্য প্রকাশিয়া পুনঃ করয়ে ক্রন্দন, দাস্যভাব প্রকাশ করে অনুক্ষণ। গলাধরি কান্দে সব বৈষ্ণব দেখিয়া, সবারে সম্ভাষে ভাই বান্ধব বলিয়া। লখিতে না পারে কেহ হেন মায়া করে, ভৃত্য বিনা তার তত্ত্বকে বুঝিতে পারে। প্রভুর চরিত্র দেখি হাসে ভক্তগণ, সবাই বলেন অবতীর্ণ নারায়ণ নয়, নিতাই গৌর হরিবোল। কতক্ষণ থাকি প্রভু খট্টার উপর, আনন্দে মূর্ছিত হইল শ্রী গৌর সুন্দর। ধাতুমাত্র নাহি পড়িলেন পৃথিবীতে, দেখি সব পারিষদ লাগিলা কান্দিতে। সর্বভক্তগণ মুখ যুক্তি করিতে লাগিলা, আমা সভা ছাড়িয়া বা ঠাকুর চলিলা। যদি প্রভু এমতো নিষ্ঠুর ভাব করে, আমরা এই ক্ষণে ছাড়িব শরীরে। এতেক চিন্তিতে সর্বজ্ঞের চূড়ামণি, বাহ্য প্রকাশিয়া করে মহাহরিধ্বনি। সর্বগণে উঠিল আনন্দ কোলাহল, না জানি কে কোন দিকে হইল বিহবল। এই মতো আনন্দ হয় নবদ্বীপপুরে, প্রেম রসে বৈকুণ্ঠের নায়ক বিহরে। এই সকল পুণ্য কথা যে করে শ্রবণ, ভক্ত সঙ্গে গৌরচন্দ্রের রহুতার মন। শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ চান্দ যান, বৃন্দাবন দাস তচু পদযুগে গান। ইতি শ্রী চৈতন্য ভাগবতে মধ্যখণ্ডে ঐশ্বর্য প্রকাশ বর্ণনং নাম অষ্টমোধ্যায়। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।